জি, আসসালামু আলাইকুম। বলেন। আচ্ছা, মেয়ের বাড়িতে আমার গত পরশুদিন হ্যাঁ। পরশুদিনটা গতকালকে পরশুদিন মানে সকালবেলা আমি বাসা থেকে ওই ওয়াইফকে নিয়ে হুম। বাইরে এসে আর কি তার ডিউটি দিয়ে আসতে। তো দিয়ে এসে ফিরতে প্রায় এটা 5 থেকে 10 মিনিট, 10 মিনিটের মতো আর কি সময়, 10 থেকে 15 সময়। এটা সকালবেলা ফজর নামাজ পড়ে। তো হুম। 10 মিনিটের মধ্যে ওই বাসায় দুই বাচ্চা, বড় দুইজন আর কি, ওরা আমি যাই দেখি যে মারামারি করছে, ওরা কান্নাকাটি করতে, একজন কাঁদতেছে অনেক জোরে। হুম। তো কান্নার শব্দটা মানে কান্নাটা এমনই যে খুব জোরে হয়তো আঘাত পাইছে, মারামারি হয়েছে। তো আমি বাসায় ঢুইকা এটা দেখা মেজাজ কিছু গরম হয়ে পরে আমি ওই ব্যাটটা তাড়াতাড়ি খুঁজা একটা লাঠি নিয়ে হুম। অনেক সাহস দিচ্ছি, বলতেছি কার দোষ, কেন এটা মারামারিটা হইলো, এটা বাইর করার জন্য। হুম। তো দুইজনের স্টেটমেন্ট মিলতেছিল না, এই জন্য আমি ভয় দেখাচ্ছি, মারবো, অনেক কিছু করবো, এরপরে মিথ্যা কথা বললে গুণ হবে, এইসব কথা বলতে বলতে তো আমার কাছে মনে হয়েছিল এটা মেজো মানে ছোট জন, দুইজনের বড় দুইজনের মধ্যে মেজো জন আর কি। তো ওর হয়তো এটা কোনো ইয়ে করছে, সেই কারণে মারামারিটা হয়েছে। হুম। তো দুইজনটাই ইয়ে মানে আর্গুমেন্ট করতেছি, ইয়ে করতেছি, এর মধ্যে দিয়ে ওই মেজো জন হঠাৎ করে সে বেশি ভয় পেয়ে গেছে, মানে ভয় পেয়ে সে অজ্ঞান হয়ে গেছে গা। ও ওই আল্লাহ। এর মধ্যে পড়ে যেতেছিল, পরে আমি দইরা শোয়া মাথায় পানি টানি দিছি। তো ওই হুম। পানি টানি দেওয়ার পরে যখন জ্ঞান ফিরলো, তখন সে সাথে সাথে বললো যে আমার ভুল হয়েছে, আমি ভাইয়াকে এইটা এটা বলছিলাম, এটা দিতে বলছিলাম ভাই। যাক, পরে বুঝে টুঝে দিলাম। এরপর থেকে তো সে মানে একটু উইক উইক ফিল করে আর কি। তো আজকে দিনের বেলা পরে ইয়ে গেছে, যেটা গতকালকে হয়েছে আর কি, পরশুদিন হয়েছিল। তো আজকে দিনের বেলা আপনার এই যে আবার স্কুলে গেছে। স্কুলে আজকে হাইটাই গেছে, আমি বোধহয় কাজে ছিলাম এই জন্য। হ্যাঁ, হাইটে গেছে, হাইটে আসছে। হঠাৎ করে আবার আজকে ইয়ে পড়ছিল, স্নো পড়ছিল। হুম। তো বাসায় এসে তো নর্মাল স্বাভাবিক খাবার দাবার খাইছে, খেলাধুলা করতেছে, পড়তেছে। তো আমরা আবার বের হয়েছিলাম, একটু মার্কেটে গেছি বাজার করতে। তো হুম। ওখান থেকে আইসা ওদের জন্য ওই যে আলু ভাজা নিয়ে আসছিলাম আর কি, ফ্রেঞ্চ ফ্রাই। হুম। তো ওটা নিয়ে আসার পর ওরা খাইতে দিছি। এটা 2-4টা খাওয়ার মধ্যে দিয়ে সে বলতেছে আমি খাইতে পারতেছি না, আমার গলা ব্যথা করতেছে। এটা তো আমি ভাবছি সিম্পল বিষয়, যে বলতে বলতে সে অনেক কান্না করতেছে। কান্না মানে কি আপনার সেরকম যে আমি যদি এখন মরে যাই, আমি তো মরে যাবো গা, আমি বাঁচবো না। একটু পর পর পানি খাচ্ছে, মানে ওর অবস্থা অনেক খারাপ। হ্যাঁ। সে অনেক জোরে কান্না করতেছে। এখন আমার হাতে সময় নেই যে আমি তাকে অনেক কিছু বলবো, কারণ আমি আবার ডিউটি শুরু, আমার সন্ধ্যায় হঠাৎ করে ডিউটি পেয়েছি। হ্যাঁ। তো এই জন্য এখন আমি পরে দেখলাম যে ও বেশি ভয় পাচ্ছে, তো আমি ওর আম্মুরে বললাম যে স্টামোনিয়ামটা দাও। তো আমি স্টামোনিয়াম বানাই দিয়ে আসছিলাম, খাওয়াইতে বলছিলাম। তো খাওয়াইতে কিভাবে বলে আসছি আমি, ও ভুলে গেছে কেন, খাওয়াই নাই। পরে আমি ডিউটির মধ্যে আমাকে বারবার ফোন দিচ্ছে। তা আমার মোবাইল লাইন ছিল না, পরে লাইনে পাওয়ার পরও দেখি যে ফোন অনেকগুলো দিচ্ছে। তো সেই ফোনে পাইলে শুনলাম যে বাচ্চা অনেক কান্নাকাটি করতেছে, অনেক ভয় পাইতেছে, আমি বোধহয় মারা যাবো, আমি বোধহয় মারা যাবো, আমি ভাল লাগতেছে না, আমি কি করবো। আমি জানি আমি কিছু খাইতে পারতেছি না, আমি ডোক গিলতে পারতেছি না, আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ। তারপরে আমি ওর আম্মুরে বললাম যে তুমি স্টামিনা খাওয়াও নাই কেন। পরে বললো যে কিভাবে খাওয়াইতে বলছেন জানি না, আপনাকে কল দিচ্ছি। পরে আমি বললাম যে ঠিক আছে, এভাবে খাওয়াই দাও। হুম। তো খাওয়াই দেওয়ার পরে আমার সাথে আবার কথা বললাম, মানে বাচ্চা সেই মানে ইয়ে করতেছিল আর কি। পরে আবার ফোন দিছিলাম ঘন্টা 1-1.5 পরে মনে হয়, তখন বলতেছে যে আমি বলতেছে যে ওর ভিতরে অনেক রিয়েলাইজেশন আসছে। সে আল্লাহর কাছে বারবার মাপ চাচ্ছে, আর ভুল করবে না কোনো কিছু, নামাজ মিস করবে না, এই করবে না, সেই করবে না, ভালো হয়ে যাবে, আল্লাহ এখন আমার মরণ দিও না। হুম। এগুলা বলতে বলতে পরে নাকি ঘুমাই গেছে। হুম। এখন ঘুমের মধ্যে দিয়ে এখন কি অবস্থা আমি জানি না, ওরা মতো ঘুমাচ্ছে, আমি ফোন দিচ্ছি না, মেসেজ পাঠাইছি দেখে নাই, তার মানে হয়তো ঘুমাইছে সবাই। এখন কি অবস্থা, ওর আমরা আবার সকালে জব আছে, এই জন্য সজাগ থাকতে পারতেছে না হয়তো। ও। এখন মেডিসিন ঠিক আছে কিনা বা আর কি করণীয়, মানে আমি না। নিজেই একটা ভয়ের মধ্যে আর কি পড়ে গেছি আসলে। আচ্ছা, এই স্টেমোনিয়াম দিলে তো আসলে দিছেন, যেহেতু ওর রিয়েলাইজেশন আসছে, এটা তো আসলে আর একটু অবজারভেশন করতে হইব। রিয়েলাইজেশনটা আসলে হয়ে, যদি তার ফিজিক্যাল রিয়েলাইজেশন হলে তো তার ফিজিক্যাল লেভেলে তার চেঞ্জ আসবে, ঠিক না? এখন ওটা ফিজিক্যাল হ্যাঁ, আমি লেভেলে তার চিন্তা চেঞ্জ করতেছি, ওর আসছে আম্মু কি না। বলতেছে যে যেহেতু
পরে আম্মু বলতেছে ওর রিয়েলাইজেশন যেহেতু আসছে, ও সকালবেলা দেখবেন যে ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছে গা। হ্যাঁ, এটাই তো হওয়া উচিত আর হিসেব অনুযায়ী। ও বলতেছে গলা ব্যথা যখন বলতেছিল তখন ওই যে আমি গলা আবার আমার দেখলাম যে আসলে টনসিলের ব্যথা কিনা, ওই রোগ স্নো গিলতে পারতেছে ওইটা না হয়েছে তো আপনি ওই স্নো পড়ছে তো এটার কারণে হইতে পারে, বয় দুইটা এক লগে করে তার ইমোশন লেভেল তো ফিজিক্যাল ফর্মেটে নিয়ে আসছে আর কি। আর যেহেতু তার রিয়েলাইজেশনের সময় সে কিন্তু গলার ব্যথার কথা বলে নাই তার মারে, তাহলে কিন্তু সেও আপনার বলতো। সে রিয়েলাইজেশন হয়েছে যে আমার এটা ভুল হয়েছে, এটাই। কিন্তু সে যদি তখনও বলতো আমার শরীর খারাপ লাগতেছে আম্মু, আমার শরীর খারাপ, আমি আর এরকম করবো না, আমার আল্লাহ যাতে আমার ভালো করে দেয়, এটা করা ঠিক হয় নাই, আল্লাহ যদি আমার ভালো করে দেয়, তা ভালো করে দেওয়া মানে তখন সে অসুস্থতার কারণে এটা বলতো। যেহেতু ওই কথাটা আপনার ওয়াইফও আপনার বলে নাই, বাচ্চাও বলে নাই, এটা মোটামুটি ধরে নেওয়া যাচ্ছে আর কি। তো আমার মনে হয় ফিজিক্যাল ফর্মেটে সে ভালোর দিকে আছে, ভয় পাওয়ার কিছু নেই। এখন সকালবেলা তো আপনার এখানে আবার কোন সময় থাকে, কি অবস্থা হয় ঘুম থেকে ওঠার পরে? না, ভালো হইব, টেনশন করার আমি কিছু নেই। বলছিলাম ওটাকে ফোন দিছিল আপনার কোনো? না না না, কেউ ফোন দেয়নি। হ্যাঁ, ডিউটিতে যাইবো, কি ফোন দিব? ডিউটি অফিস সকালবেলা উঠলে ঘুম থেকে উঠে ডিউটিতে গেলে তো আমার ফোন দেওয়ার মতন পরিবেশ পরিস্থিতি থাকে, তখন তো তাড়াহুড়া, বুঝলেন নাই? উম, আমি যে হসপিটালে আমার ওই যে রিয়েন্টেশন শেষ হয়েছিল গত পরশু দিন। এই কেসটাতে পেশেন্টের বাবা বলে যে বাচ্চা কিছুক্ষণ পর পর পানি খায় আর বলতেছে আমি মরে যাব। আসলে আমি যখন দেশের বাইরে পড়াশোনা করি 2002-3-4-এ একবার আমি এরকম দেশের বাইরে কলকাতাতে আমার এই অবস্থা হয়, প্রচণ্ড হট। তখন আমি কিছুক্ষণ পর পরেই আমি পানি খাই। তো কিছুক্ষণ পর পর পানি খাই, তখন আমার সাথে আমি কাজ করতাম তখন ডাক্তার জাহিদ সাহেবের সাথে। তো ডাক্তার জাহিদ সাহেব তখন আমাকে বললো যে তোমার এরকম প্রবলেম হচ্ছে, যেহেতু একটু পর পর পানি খাচ্ছি, এই জন্য তখন উনি বললো ব্রাইনিয়া খাও। তো ব্রাইনিয়া আমরা ওইখান থেকে একটা কালেক্ট করে খাইছি, এবং খাওয়ার পরে আমার ওই প্রবলেমটা ওইখানে ঠিক হয়ে যায়। তো তখন থেকে আমি ব্রাইনিয়া যখন পানি খাই অল্প অল্প করে খাই, এটা আমার জানা ছিল। তো এই বাচ্চার কেসে কি বলতেছে, বাবা বলতেছে বাচ্চা মারা যাবে। তখন বাচ্চা বলতেছে আমি বাঁচবো না, মরে যাব, আমার কি হয়ে গেছে, শ্বাস নিতে পারতেছি না, দম বন্ধ, আর কিছুক্ষণ পর পর পানি খাচ্ছে। তো আমি প্রথমে কোনো প্রকার রেপোর্টাইজেশন করে তাকে ব্রাইনিয়া খেতে বলি, এই কারণে। পরে এটাকে আমি রেপোর্টাইজেশনের রূপদান করি আর কি। বাচ্চা আরও যে সমস্ত সিমটম বলে সেখান থেকে আমি রেপোর্টাইজেশন করি আর কি। পেশেন্টের বাবা কি বলছে যে পেশেন্ট কয়েকদিন আগে বাসায় অনেক শয়তানি করছে, এটা দেশের বাইরে কেস। তো তার বাবা তাকে ভয় দেখাইছে, এবং ভয় দেখার পরে তার বাচ্চার জ্বর আসছে, এবং তারপর থেকে বাচ্চার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এটা হলো বাচ্চার বাবা বলল, এবং সেটার উপর ভিত্তি করে তারপরে ভয় পেয়ে তো জ্বর আসছে, এটার উপর ভিত্তি করে আমি মেডিসিন প্রেসক্রিপশন করি। এবং প্রেসক্রিপশন করার পরে যেটা হয়, আমি মেডিসিনটা প্রেসক্রিপশন করছি 2-3টা রুব্রিক থেকে, এবং তারপরে ফলো আপটাও খুব সুন্দর। কি রুব্রিকগুলি ছিল, ডিলিউশন, ইনজুরি, বিং ইনজুর, তারপর উইপিং, কান্নাকাটি করতেছে, উইপিং, টেলিং, হেড সিকনেস, আর হলো আপনার ফেয়ার সাফোকেশন, ফেয়ার সাফারিং, এই কয়েকটা করে আমি তাকে ব্রাউনিয়া 0/2 খাওয়াইতে বলি। তো 0/1 ওনারা 2 দিন খাওয়ায়, 2 দিন পরে তার জ্বরটা চলে যায়, শ্বাসকষ্টটা তার যায় না। তখন বাচ্চার সাথে আমাকে কথা বলায় দেয়। কি কেন বেশি ভয় লাগতেছে? ওই সমস্যাগুলির কারণে আমার এক একটা দিনগুলিও ভালো লাগতেছে না। কি ভয় লাগতেছে? এই সমস্যাগুলির জন্য নিঃশ্বাসটা যে ভালো করে নিতে পারি না, আটকে যায়। তারপর গিলার সময় আবার যে স্যাপ কয়টা কমে যায়। দুষ্টামি করার সময় তো হয় না, তুমি এখন হঠাৎ করে এরকম করতেছো কেন? সারাদিন দুষ্টামি করলে তখন তো এরকম দেখি নাই।
তখন তো আমার কিছুগুলি অনেক সময় মনে থাকে না, তখন আমার মনে থাকে না, তখন আমার ডর লাগে না, যখন মনে হয়েছে তখন ডর লাগে। কি ডর লাগে? আমার মনে এসে পড়ে। কি ডর লাগে বেশি? আমার বেশি এই দোনোটাই অনেক ডর লাগে, কারণ এই দোনোটাতে এই যে গলা শুকলে এই যে মনের পরে আবার নিঃশ্বাসটা না নিলেও কি ডর? ডরটা কিসের? অনেক ডর কিসের ডর? এইগুলির জন্য। কি ডর লাগে মানে ডর কি নিয়ে ডর হয়? এই সমস্যাগুলির জন্য ডর লাগে। মানে কি ডর? ডরটা কি? কি মনে হয় ডরের মধ্যে কি মনে হয়? আমার মনে হয় যে আমি মরে যাবো কিছু পরে, মরে যাবে কিছু তুমি? অথবা ঘুমানোর সময়। কথা বলে সেখানেও আমার কাছে মনে হলো দিস ইজ দ্য ব্রায়োনিয়া। তখন আমি তাকে বললাম যে আপনি ব্রায়োনিয়াটা 0/1 আরও কন্টিনিউ করেন 5 দিন। তারপর 3-4 দিন খাওয়ার পর আবার আমার সাথে ফোনে কনফারেন্স করে। বাচ্চা বাবা বলে যে এখন শ্বাসকষ্ট ওরকমভাবে নাই, আগের চেয়ে একটু বেটার আছে। আমি বলছি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আর কোনো সমস্যা না, কয়েকটা দিন সময় দেন, ঠিক হয়ে যাবে। তো আসলে প্রতিটা কেস দেখেন, এইখানে ব্রায়োনিয়া সচরাচর প্রেসক্রিপশন করা অনেক ডিফিকাল্ট একটা বিষয়। তো আমি এই জায়গাটায় ব্রায়োনিয়া করতে পারছি, এটা আল্লাহর কাছে শুকর। আসলে এই জায়গাগুলিতে ব্রায়োনিয়া সিলেকশন করা ইটস এ বিগ ডিফিকাল্ট অ্যান্ড চ্যালেঞ্জিং বিষয়, এতটুকু ভাষণ থেকে এই অবস্থা থেকে। তো আমি ব্রায়োনিয়াকে যেহেতু আমি অনেকভাবে চিনি জানি, সেহেতু তাকে আমি ব্রায়োনিয়া করছি, এবং ব্রায়োনিয়া করার পরে 1 সপ্তাহ পরে তার শ্বাসকষ্ট কমে যায়, নর্মাল লাইফে চলে আসে। কিন্তু সে প্রথমে তার বাবা মাকে বোঝায়, তার বাচ্চা বলতেছে আমি মরে যাব, কত ডিফিকাল্ট, আমার মনে হচ্ছে মরে যাব, আমার ভয় লাগে, আমি শ্বাস নিতে পারতেছি না, আমি মনে হয় আমি বাঁচবো না। এরকম ধরনের কথা যখন একটা বাচ্চা বলে, তখন স্বাভাবিকভাবে গার্জিয়ান তো খুব ব্যাকুল হয়ে যায়। তো আল্লাহর শুকর যে আল্লাহ আমাকে এইভাবে বোঝার জন্য তৌফিক দান করছে। তো আসলে এইভাবে যদি না বুঝতাম, হয়তো অন্য কোনো মেডিসিন দিতাম, কয়েকটা মেডিসিন চেঞ্জ করতাম, তো কিছুই লাগে না। এটার জন্য আল্লাহর কাছে শুকর, আল্লাহ আমাকে বোঝার তৌফিক দান করছে। আর আমরা যেভাবেই প্র্যাকটিস করি না কেন, আমাদের জাননেওয়ালা বুঝনেওয়ালাদের সাথে আমরা শেয়ার করব, না বুঝলে সেটা নিয়ে ডিসকাশন করব। এতে আমাদের কাজের মধ্যে আল্লাহ খায়ের বরকত দিয়ে দিবে, এবং আমাদের ফেল কমে যাবে, সাকসেস বাড়বে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।